ঠান্ডা লাগছে বল। হাই, আমি মুনাই। আমি সৈকত। আমরা বেরিয়ে পড়েছি, আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই একটা ছোট্ট বাইক রাইডে গরম গরম কফি খেতে। মারাত্মক ঠান্ডায় আমরা এখন এসেছি গরম গরম চা খেতে। হ্যাঁ, তো দেখাই। ও ঠান্ডায় একেবারে জমে গেছি, জমে গেছি। চা কফি খাবো এবার আমরা দুজন মিলে। এই ঠান্ডার জন্যই আজকে এখানে এই বাইক রাইডটা করে আসা, এই কুয়াশাটায়। ও ঠিক আছে, এমনই লাগছে দেখতে, ঠান্ডায় জমে গেছি জাস্ট। এবার আমরা একটু কফি টফি খাবো। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তাই ভাবলাম যে দুজন মিলে বেরিয়ে পড়ি একটু বাইক রাইডিংয়ে, আর সঙ্গে হয়ে যাক একটু গরম গরম কফি। আমার জন্য রয়েছে মিল্ক কফি আর ওর জন্য রয়েছে ব্ল্যাক কফি, কারণ ও একটু বেশি স্বাস্থ্য সচেতন, তো তাই জন্য। কিছু বলতে চাও? না, মোটেও না, তবে মিল্ক কফি থেকে আমার ব্ল্যাক কফিটা বেশি ভালো লাগে। আচ্ছা, সেই জন্য এটাই খাই। এমনি স্বাস্থ্য সচেতন কোনো ব্যাপার নেই, জাস্ট এমনি খাওয়া।
আচ্ছা, তো এখন আমরা কফি খাই, তোমরা আমাদের এই আজকের ছোট্ট ব্লগটা দেখো। এই মিনি ব্লগে রইলো একটা ছোট্ট বাইক রাইড আর কি। চিয়ার্স। দুজন মিলে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিল। দেখলাম যে না, চলো দুজন মিলে একটু কফি খেয়ে আসি। কফি খেলে গাটাও গরম হবে, একটু বাইক রাইডও করা হবে। তো দুজন মিলে বেরিয়ে আসলাম, এখন কফি খাবো, কফি খেয়ে আমরা আবার বাড়ির দিকে ব্যাক করবো। তো আমাদের এই মোটো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে কিন্তু মিনি ব্লগ দিলাম, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমরা এরকম মোটো ব্লগ আরও শেয়ার করার চেষ্টা করব। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আজকে এখানেই আমরা ব্লগটা শেষ করছি, সবাইকে টাটা।